সম্মানিত ফার্মিং চ্যানেলের ভিউয়ার্স বিন্দু, আজ আমরা চলে এসেছি আমাদের এক বড় ভাইয়ের পোলট্রি ফার্মে। পোলট্রি ফার্মে এসেই আমরা দেখতে পাই যে তার পোলট্রি ফার্মের মুরগিগুলা অনেক অসুস্থ। তার ব্রয়লার মুরগিগুলা একটা ভাইরাস দ্বারা আক্রান্ত হয়েছে। তো কী ভাইরাস দ্বারা আক্রান্ত হয়েছে এবং এই ভাইরাসে আক্রান্ত হলে মুরগিগুলা আসলে কি হয় এবং তার শেষ পরিণতি বা কী এবং তার ট্রিটমেন্টটাই বা কী, এইগুলাই নিয়ে হচ্ছে আজকে আমরা ভিডিও শুরু করতে যাচ্ছি। আপনারা দেখছেন ফার্মিং চ্যানেল, আমি মোহাম্মদ সজীব হোসেন। পুরো ভিডিও জুড়ে আছি আপনাদের সাথে। মুরগিগুলাকে আমি দেখতে পাচ্ছি অনেকটা আক্রান্ত ভাইরাসে। দেখতে পাচ্ছেন যে হা করে করে নিঃশ্বাস নিচ্ছে, হা করতে পারছে না। তো এই ভাইরাসটার নাম হচ্ছে CRD রোগ। ফলে মুরগি মৃত্যু অনিবার্য। এটার জন্য যে ওষুধগুলো আপনি ব্যবহার করবেন সেটা আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অবশ্যই ওইখান থেকে দেখে নিতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।